এই কিরে বোন, আজকে তো মাছ পাওয়া যাচ্ছে না। অনেক দিন ধরে সেরকম কিছু ভালো হয়নি, আজকেও তো মনে হচ্ছে পাবো না। এই কি দেখ, একটা ছোট মাছ পেয়েছি। ও কিরে, ওইখানে দেখ, আমার গায়ের উপর দিয়ে একটা বড় মাছ চলে গেল। এই মাছটা ধর, এই মাছটা ধরতে হবে। ঠিক বলেছিস বোন, এই মাছটা আজকে ধরতেই হবে। এই তো পেয়ে গেছি, চ বোন, আজকের মতো হয়ে গেছে। মাছটা রেসিপি বানিয়ে খাবো আজকে। চ, আর দেরি করা যাবে না, আমাকে খুব খিদে লেগেছে, এটা রেসিপি বানিয়ে খাবো। এই তো বোন, মশলা দিয়ে রেডি, এই তো ভাজা হয়ে গেছে। চ, তাড়াতাড়ি রেডি কর, আমি এটা খাবো। এই নে বোন, তাড়াতাড়ি আয়।